জীবন আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক নয়। যেদিন থেকে মুখোশের আড়ালে মানুষের লুকিয়ে থাকা রূপ চিনতে শিখলাম, সেদিন থেকে নিজের ভালো থাকা নিজেই শিখে নিলাম। কিছু মানুষের স্বভাব কোনোদিনই পাল্টাবে না। তাদের যতই ভালোবাসা দাও, তার স্বার্থপর থাকবে। ভালোবাসার স্বপ্ন সবাই দেখাতে জানে, কিন্তু সত্যিকারের ভালোবাসতে কজন পারে? জীবনের যে স্থানেই তুমি থাকো না কেন, থেমে যেও না, কারণ আরও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ দূরে চলে যাব। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু কাউকে তোমার হাসিটা বদলাতে দিও না। যাকে তুমি সাধারণভাবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তারা পুরাতন মানুষদের আগের মতো আর গুরুত্ব দেয় না। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তাকে আর তুমি কাঁদাতে পারবে না। মন ভেঙে গেলেও যে তোমার কাছে অভিযোগ করে না, তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে না। হাসি খুশি থাকা মানুষটার কেবল হাসিটাকেই সবাই দেখে, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটাকে কেউই দেখে না। কখনো কখনো কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্না লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা জীবিত মানুষও একটা জীবন্ত লাশ হয়ে যায়। কারোর সাথে তর্কে জেতার পরিবর্তে তাকে নীরবতা দিয়ে পরাজিত করুন। কারণ যে আপনার সাথে তর্ক করতে প্রস্তুত, সে কখনোই আপনার নীরবতা সহ্য করতে পারবে না। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা, যেখানে থাকে না কোনো স্বার্থ। সারা জীবন থাকে শুধু নিঃস্বার্থ আর অফুরন্ত ভালোবাসা। কিছু মানুষ সব কিছু পেয়েও সুখী না, আর কিছু মানুষ কল্পনাতেই সুখ খুঁজে নেয়। চলে যেতে চাইলে নানা অজুহাতে যাওয়া যায়, আর থাকার হলে সব নিয়ম ভেঙেও থাকা যায়। যেদিন থেকে তুমি সবার অপ্রিয় হবে, সেদিন থেকে তুমি নিজের প্রিয় হতে শুরু করবে। হাতটা তাকেই ধরতে দিও যে ভালোবেসে তোমায় সারা জীবন আগলে রাখার ক্ষমতাটা রাখে। হাসি জিনিসটা সত্যিই খুব অদ্ভুত। হাজারো দুঃখ লোকানোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। আমাকে হাসতে দেখেছে অনেকেই, কিন্তু যারা কাঁদতে দেখেছে তারা আমার একান্তই আপনজন। মুখে মিথ্যা হাসিটা দেখে ভেবে নিও না আমি ভালো আছি। আমার না বলা কথাগুলো শুনলে তোমার মুখের হাসিটাও কান্নায় পরিণত হবে। জীবন যখন কান্নার যত শত কারণ দেয়, তখন জীবনকেও দেখান যে আপনার কাছে হাসির জন্য হাজারটা কারণ আছে। কারোর কষ্ট দেখে আপনার মন যদি অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝবেন মানবতা এখনও আপনার মধ্যে বেঁচে আছে। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। যদি শিখতে চাও, তবে হাসতে শেখো। কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবে। যখন তুমি বুঝতে শিখবে সব কিছু কেঁদে পাওয়া যায় না, তখন বুঝে নিও তুমি অনেক বড় হয়ে গেছো। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। সারাদিন মানুষকে হাসাই, কিন্তু দিন শেষে নিজেকে হাসানোর মতো কাউকে পাই না। গরিব ঘরে জন্ম নিয়েছি, তাই চাওয়াটা অনেক হলেও পাওয়াটা সীমাবদ্ধ রাখতে হয়। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো। ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। প্রতিদিন কিছু মিথ্যে হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের অনেক সত্য গল্প। জীবনে ভালো থাকতে হলে নিজের বন্ধু নিজেকে হতে হয়, নিজের ভালো নিজেকে বুঝতে হয়। ছোটবেলাটা যেন উকি দিয়ে বলে, কিরে বড় হতে চেয়েছিলিস না, দেখ এখন কেমন লাগে। পেন্সিল ছেড়ে যেদিন থেকে কলম ধরেছি, সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। আমি যদি আপনাকে খুব বেশি বিরক্ত করি, তাহলে বুঝে নেবেন আপনি আমার কাছে একজন স্পেশাল মানুষ। আমাকে যে খারাপ বলে, আমি তাকে মানসিক রোগী ভেবে ক্ষমা করে দিই। এমন একজনকে ভালোবেসে ফেলেছি, যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। স্কুলের ব্যাগটা রেখে যেদিন থেকে বাজারে করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝবে যে স্কুলের ব্যাগটাই অনেক হালকা ছিল। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও
চোখে আর জল আসে না। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। যে পাখি তোমার নয় তাকে সোনার শিকল দিয়ে বেঁধে রাখলেও ধরে রাখতে পারবে না। প্রিয়জন থেকে প্রয়োজন হয়েছে বহুবার, কিন্তু প্রয়োজন থেকে প্রিয়জন হয়নি কখনো। সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তাকে পাওয়া হলো না। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না, যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়। কষ্টের ভাষা শুধু চোখের জলে হয় না, কখনো কখনো মিষ্টি হাসির পিছনেও লুকিয়ে থাকে, যেটা কারো চোখে পড়ে না। সুখে থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও নিজের সাথে করা যায় না। হারিয়ে গেলে কেউ খুঁজবে না, অথচ সবাই বলে তুমি চলে গেলে খুব মিস করব। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। যে মানুষটার জন্য আজ সব কিছু ছেড়ে দিলাম, সেই মানুষটাই আজ আমাকে ছেড়ে দিয়েছে। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। আমরা তাদেরকে ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। তোমাকে নিজের মতো করে চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার মতো করে হারিয়ে গেলে। মন থেকে চাওয়া জিনিসগুলো মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। মানুষ এতটাই স্বার্থপর যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলতে 1 মিনিটেরও বেশি ভাবে না। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। যাকে যতই আপন ভাবি না কেন, সবশেষে বাবা মা ছাড়া আর কাউকে পাশে পাই না। ওপরে ওপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতরটা আজ বড্ড ক্লান্ত। আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। সারা জীবন ভালো রাখতে চাই বলা মানুষটাও একদিন ভালো থেকো বলে হারিয়ে যায়। কাউকে মিথ্যা আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। সবার ভালো যে চায় তার ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। ভালোবাসা মানে শুধু নিজে ভালো থাকা নয়, ভালোবাসা মানে যাকে ভালোবাসো তাকেও ভালো রাখতে হয়। যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে। জীবন হলো এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারো। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও। জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সবকিছু হারিয়েছেন, তোমার বাবা। যে ব্যক্তি কষ্টের দিনগুলোতে তোমার পাশে থেকেছেন, তোমার মা। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে সমস্যাহীন জয় কোনো আনন্দ নেই, সাহস হারাবে না। আর লক্ষ্য রেখো জীবনের একটি দিনও যাতে ব্যর্থ না যায়। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। তোমার জীবনের সবচেয়ে সেরা শিক্ষক হলো তোমার শেষ করা ভুলটি। অর্থাৎ যে ভুলটি করেছো তা থেকে শিক্ষা লাভ করো। যে লোকেরা বলে তুমি পারো না এবং তুমি পারবে না, সম্ভবত তারাই বিশ্বাস করে যে তুমি পারবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সব সময় একইভাবে থাকে না। তোমার খারাপ সময়ে তোমাকে উঠে দাঁড়াতে হবে। না পারলে বাকিরা সবাই দাঁড়িয়ে মজা দেখবে। বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। আজ হয়তো সময়টা খারাপ, তবে সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সবসময় ফ্রি থাকো, কিন্তু সে বোঝে না যে তুমি নিজেকে সবসময় শুধু তার জন্যেই ফ্রি বানাও। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুবই কঠিন। সময়ের বাণ অনেক তীব্র, কারণ সময় অনেক সময় অনেক কঠিন ঘটনার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। কারো খারাপ সময় এলে তাকে আঘাত করো না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। সময় বড় অভিমানী, একবার চলে গেলে আর ফিরে আসে না। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে নতুন করে বাঁচতে শেখায়। কে কেমন সেটা সময় বলে দেবে। খারাপ সময়কে কখনো গালি দিও না,
কারণ একমাত্র খারাপ সময় আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। মানুষ যখন মিথ্যার স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবন অনেক সহজ, আর যখন বাস্তবের মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নেই। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। কাক খুব জেদি, আপনাকেও স্বপ্ন পূরণ করতে গেলে জেদি হতে হবে।